50 বছর পর তোমার সাথে দেখা হলো আজ। এক ঝলক দেখেই মনে হলো আমি চিনি গো চিনি তোমারে। নিশ্চিত হতে পারছিলাম না, কিন্তু যেই তুমি হাসলে গালে টোল দেখে চিনে ফেললাম। সত্যি এই বয়সেও তোমার গালে কি সুন্দর টোল পড়ে। ধন্যবাদ। সত্যি এই বয়সেও তোমার কি সুন্দর মনে পড়ল। গালে টোল দিয়ে যখন শুরু করলে তখন একটা অন্তরঙ্গ প্রশ্ন করি। মন রাখা জবাব দেবে না, হ্যাঁ? সত্যি বলবে? বলো বলো, অকপটে বলো, শুনতেও জবাব দিতে আমি সমান আগ্রহী। এই যে লাল শাড়িটা পরে এলাম, উৎকট উদ্ভট দেখাচ্ছে না তো? এই বয়সে কি এই রংটা মানায়? আরে আলবাত বানায়। তাছাড়া ওই শাড়িটা তো তোমার বয়স জানে না। সৌন্দর্য সে তো প্রথম যৌবনে তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। আজ মনে হচ্ছে যেন পেরিয়ে এলেন অন্তবিহীন পথ, আসিতে তোমার দ্বারে। আমি ভাবছি সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব। জগতে যেন তুমি আর আমি ছাড়া কেহ নাহি আর। 50 বছর, অর্ধশতক পার করে দিলাম তুমি বিহনে। এত দিন, এত বছর কেমন করে বাঁচলাম তোমাকে না দেখে? আমরা দুজনে কেউই তো কোনো চেষ্টাই করিনি দুজনে খোঁজ রাখার। সম্ভবই ছিল না। আমাদের ছাড়াছাড়ির সময়টাই তো বাবা অন্যত্র বদলি হয়ে গেলেন। আমারও বিয়ে হয়ে গেল। যোগাযোগ রাখার আর কোনো রাস্তাই খোলা রইল না। দেখো, আমাদের সময় যদি ফেসবুকে চল থাকতো তোমাকে নিশ্চয়ই খুঁজে বার করতাম। যা বলেছ। এই তো আমার মেয়ে তার 20 বছর আগেকার বন্ধু বান্ধবদের খুঁজে নিয়েছে ফেসবুকের কল্যাণে। সে যাকগে যাক। তোমার মনে পড়ে কলেজে আমাদের সেই সব রোমান্টিক মুহূর্তগুলো? পুরনো সেই দিনের কথা ভুলবি কিরে হায়? সে যে চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়? আমাদের দিনগুলোকে সোনার খাঁচায় ভরে রাখতে পারলাম না। সেই যে নানা রঙের দিনগুলি। অমন করে বলো না। আমাদের যেদিন গেছে একেবারেই কি গেছে? কিছুই কি নেই বাকি? না না, রাতের সব তারারাই আছে দিনের আলোর গভীরে। দেখো, আমাদের সময় মল ছিল না, ডিস্কো ছিল না, বার ছিল না, কিন্তু উন্মুক্ত মাঠ ময়দান ছিল। পথ বেঁধেছিল বন্ধনহীন গ্রন্থি। আমরা দুজনা চলতি হাওয়ার পন্থী। তখন শুধু যাওয়া আসা আর স্রোতে ভাষা, লাজে ভয়ে ত্রাসে, আধো বিশ্বাসে, আদোখানি ভালোবাসা। আমাদের যৌবনে অভিভাবকদের কড়া নজর ছিল, কত বিধিনিষেধ। আর আমরা তো এখনকার ছেলে মেয়েদের মতো এত স্মার্ট ছিলাম না, আর অত বেপরোয়া হতে শিখিনি। তোমার মনে আছে আমাদের সময় কলেজে পড়া সহপাঠিনীদের তুমি বলার অনুমোদনও ছিল না? মনে আছে তোমার? আপনি থেকে তুমিতে নামতে কত সময় নিয়েছিলে তুমি? তবু তো শেষ রক্ষা করতে পারিনি। মনে পড়ে, মনে পড়ে তোমার সেই শেষ বিদায়ের ক্ষণ? গঙ্গার পার, আউটরাম ঘাট, সন্ধ্যা নামছে, আমাদের শেষ অস্ত্রাগটুকু মিলিয়ে আসছে সিঁদুরে মেঘে কোণে দেখা আলো। মনের বন্দে গুনগুনিয়ে উঠছিল তুমি সুন্দর মেঘমালা, তুমি আমার সাধেরও সাধনা। কিন্তু গলা খুলে গাইতে পারিনি। আমি স্বভাব লাজুক ছিলাম তো, মনে মনে গিয়েছিলাম যা তোমার মনে পৌঁছল না। কাব্য করছো শুনতে মন্দ লাগছে না, কিন্তু মশাই সব ভুলে বসে আছো। আউট অফ ঘাট নয়, সে কি? বোটানিক্যাল গার্ডেন। তাই? আর সন্ধ্যার সময় আমার বাইরে থাকার পারমিশন ছিল নাকি? সে তো ভর দুপুর। ও ঠিক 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 ঠিক, এইবার মনে পড়েছে। শীতের নরম দুপুরে তোমার পরনে ছিল সুনীল শাড়ি, নীল পশমিনার শাল পায়ের উপর জড়ো করা। বসে আছি দুজনে। নীল রং আমার পরম প্রিয়, যা তোমাকে দারুণ মানাতো। ভুল ভুল ভুল, আবার গোল্লা। বুড়ো হয়ে সব ভুলে বসে আছো। বুড়ো হয়েছি বলে সব ভুল? তোমার প্রিয় রং ছিল লাল, সেই কথা ভেবেই তো লাল শাড়িটা পরে এলাম। সত্যি সত্যি যে তোমার সাথে দেখা হয়ে যাবে
তা অবশ্য ভাবিনি। যাই হোক, তোমার আরও সব ভুলগুলো কারেক্ট করে দিই। 1 নম্বর, শীতকাল নয়, ভরা বর্ষা। 2, সেদিন পরেছিলাম লাল ব্লাউজ আর সাদার উপর লাল প্রিন্টেড শাড়ি, আর হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি। আমরা দুজনে দৌড়ে দৌড়ে আশ্রয় নিলাম গাছের তলায়। তারিখটা আমার স্পষ্ট মনে আছে, 16ই আগস্ট। শেষ বিদায়ের দিন। তুমি বলেছিলে, রানী, জীবনের ডাকে দুজনে দুদিকে ছিটকে যাচ্ছি, কিন্তু যত দিন বাঁচবো এই দিনটিতে এই সময় দুজনে এসে মিলব কিন্তু এখানে প্রতি বছর। আমি তো কোনো দিন যেতেই পারিনি, আর তোমার তো যা দেখছি বর্ষা শীত গোলে মালে সব একাকার হয়ে গেছে। আমি তোমাকে রানী বলে ডাকতাম না? হ্যাঁ, রানী। অথচ দেখো, যে নামটি মনের মধ্যে এতক্ষণ গুনগুন করছে সেটা মণি। আমি তোমাকে মণি বলিনি না? ইস, তুমি একেবারে অ্যালজাইমারের শিকার। আরে এত নিশ্চিত হচ্ছে কিভাবে? উল্টোটাও তো হতে পারে। আশা করি জানো, ভান্ন মিলন মেলা ভেবেছিলাম ভুলবো না। জানি না তো কখন এলো বিস্মরণের বেলা। ব্যাস ব্যাস ব্যাস, ওই অবধি। হঠাৎ দেখা পথের মাঝে, কান্না তখন থামে না যে। বলে বসো না, আজ আমাদের আনন্দের দিন। আজ বলতে হয়, ও চাঁদ হাসো হাসো, হারা হৃদয় দুটি ফিরে এসেছে। ও চাঁদ হাসো হাসো। বেশ, ভুলে যা, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি। আচ্ছা আচ্ছা, তোমার কর্তা, তোমার সন্তান সন্ততি? 2 বছর হলো উনি চলে গেছেন। ও, 1 পুত্র 1 কন্যা, দুজনেই বিদেশে। কৃতি সদা ব্যস্ত। সপ্তাহান্তে স্কাইপে কথা হয়। একা থাকি 2টি কাজের লোকের ভরসায়। তোমার তোমার স্ত্রী, ছেলে মেয়ে? 2 পুত্র, একজন কানাডায়, অন্যজন হায়দ্রাবাদে, গুণী, প্রতিষ্ঠিত। আমারও অন্য জীবন অভ্যেস হয়ে গেছে। আজ 5 বছর স্ত্রী স্বর্গতা। আচ্ছা, একটা কথা, সমাজ তো এখন কত শিথিল, কত সহিষ্ণু। এখন আরেকবার ভাবা যায় না, একলা পথে চলা আমার, করব রমণীয়, মাঝে মাঝে প্রাণী তোমার পরশখানি ছিল। একসঙ্গে থাকা যায় না, না? এই বয়সে? ছি ছি ছি। হে মাধবী, দ্বিধা কেন? আসিবে কে, ফিরিবে কে? পরস্পরের বোঝা হয়ে দাঁড়াবো না তো। পরস্পরের সহৃদয় ও নির্ভরস্থল হব। কিন্তু তুমি তো আমার নামটাও মনে করতে পারো না। এই কথাটা না আমিও তোমাকে বলি বলি করে বলে উঠতে পারছিলাম না। কি হয় জানো, আজকাল না বয়সের সাথে সাথে নামগুলো সব মনে পড়ে না। এই কিছুদিন আগে মনে পড়ছিল, তারপর আর মনে পড়ে না। যাক যাক, দুঃখ করতে হবে না। যখন দুজনে দুজনের নাম ভুলেছি, তখন এটা বেশ আমাদের নতুন পরিচয়, প্রথম দেখা। একটা জিনিস দেখেছো, এত বিস্মরণের বেলায় আমরা কিন্তু কেউ রবীন্দ্রনাথকে ভুলিনি। ঠিক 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 ঠিক, ওকে কিন্তু আমরা কেউ ভুলিনি। ওর প্রতিটি লাইন বুকের মধ্যে গেঁথে আছে। তুমি যে নিয়েছো বাসা জীবনের মূলে। শোনো, আমরা কেউ কারো নাম জানতে চাইবো না। তুমি আমার মিতা। ঠিক, আমি তোমাকে ডাকবো বন্যা বলে। অতএব এবারই পিয়সী হোক মহিষী। তুমি আছো, আমি আছি। নমস্কার।